উঠাই দিয়েছি আমি এখান থেকে একটা লিড। আশা করা যায় এখন সেটটা আমরা বোর্ডে লাগাতে হবে। এখানে আপনাদের বলা হয় না, এখানে হচ্ছে দুটা ক্যাপাসিটার, মানে এখানে যে ভিভেড লাইনটা আছে আপনার, এই লাইনটার সাপ্লাই এখানে এই ক্যাপাসিটারে আসে। এই ক্যাপাসিটারটা শর্ট ছিল, এটা আমি রিমুভ করছি। আশা করা যায় হয়ে গেছে। জিটেক আমি কতদিন করলাম দেখছেন, ফোন রান হয়ে গেছে। আমি জিতেক মেলা দিন কইছি।